बिस्मिल्लाह रहमान रहीम। सुप्रिय शिक्षार्थीबृंद, नैशनल कलेजर अनलाइन भित्तिक श्रेणी कार्यक्रमे तुम्हारे स्वागत जाना। आज के उपस्थित हुई तुम्हारे रसायन प्रथम पत्रेर द्वितीय पत्रेर प्रथम अध्याय आलोचना करार्जन। अलरेडी 13 क्लास कर अध्यायर, आज के 14 क्लास। ये 14 क्लासे तुम्हारे गत क्लासे जे आमरा सीएफसी और एसिड दृष्टि निये आलोचना करब, किन्तु गतकाल के देखलाम जे अनलाइने तुम्हादेर एकटा एग्जाम रुटीन होयेछे, अर्थात आगामी सप्ताह थेके तुम्हादेर अनलाइने अनलाइन एग्जाम होबे। तो जेहेतु आमरा तुम्हादेर एग्जामेर जारा एबार द्वितीय बर्षे उत्तीर्ण होच्छो, ए द्वितीय बर्षेर शिक्षार्थी जारा आसो तुम्हरा 50 नम्बरेर परीक्षा दिबे। तो तुम्हारे सिलेबास शुद्ध एक अध्याय रसायन द्वितीय पत्र प्रथम अध्याय तथा परिवेश रसायन। तो ये परिवेश रसायनेर एनटीसीबी कर्तृक 25 क्लास निर्धारण करा, तार मध्य आमरा मात्र 13 क्लास शेष करेछि, आज के 14 क्लास। तो तुम्हारे A1 बी शाखार कैप्टेन रिमोन आमाके बोलेछिलो, सर जे अंशटुकु ये अध्याय तो पुरोटाई शेष हबे ना, तो जे अंशगुला बेशी गुरुत्वपूर्ण एवं बार बार परीक्षा थाके जेखान थेके प्रश्न एवं जे अंशगुला आमरा एका एका बुझबो ना, सेई अंशगुला आपनि एकटु आगे पढ़ाई दें, कारण परीक्षार आगे जाते आमरा बार बार एगुला प्रैक्टिस करते पारी। तो रिमोनेर कथा अनुजाई बा ओ रिक्वेस्टेर उपर भित्ति करे आमार आजकेर क्लास नेवार कथा छिलो, जदिओ सीएफसी एवं एसिड बृष्टि, किन्तु ओ रिक्वेस्टेर भित्तिते आमि खुबई गुरुत्वपूर्ण एकटा आलोचना आजके करते जाच्छि, सेटा हच्छे अम्ल क्षारक सम्पर्कित বিভিন্ন মতবাদ। তো এই অম্লক্ষারক সম্পর্কিত প্রথম যে মতবাদটি তোমাদের বইয়ে আছে তা হচ্ছে আরহেনিয়াস মতবাদ। তো আসো আমরা একটা একটা করে মতবাদগুলো শিখে নেই। আরহেনিয়াস মতবাদ, আরহেনিয়াস মতবাদ, এই আরহেনিয়াস মতবাদ অনুসারে যে সকল যৌগে হাইড্রোজেন থাকবে এবং ये जलियों द्रवणे जदि ओ जौगटा हाइड्रोजें आयन दान अम्ल एसिड बोल, जेमन सालफ्यूरिक एसिड। कैन एसिड आरहेनियास मतबाद अनुसारे ये सालफ्यूरिक एसिड जलियों द्रवणे हाइड्रोजें आयन दान करे, एजन्य सालफ्यूरिक एसिड एक एसिड। तहले HCl एवं सालफ्यूरिक एसिड अम्ल, कैन अम्ल जो आरहेनियास मतबाद अनुसारे व्याख्या करते जाए, HCl और सालफ्यूरिक एसिड जलियों द्रवणे अर्थात पानी हाइड्रोजें आयन दान करे, हाइड्रोजें आयन त्याग करे, एजन्नोई HCl और सालफ्यूरिक एसिड आरहेनियास मतबाद अनुसारे एसिड बा अम्ल। तहले आरहेनियास मतबाद अनुसारे क्षारक जरा जरा उपस्थित आसो, आमादेर सुषमा 204 उपस्थित आछे, A1G एर सियाम सर भलो आछेन, हाँ भलो आछि, फैजुल इस्लाम आमादेर रिमन उपस्थित आछे, थैंक यू। कैक दिन गत क्लासे छिलो ना, आज के आबार ताके देखा जाच्छे, थैंक यू। प्रमी मिस्त्री के देखा जाच्छे, गत क्लास थेके ताके कन्टिन्यू पावा जाच्छे क्लासे। जेरिन एरपर नमस्कार दिएछे आमादेर प्रमी मिस्त्री सबार आगे प्रवेश करे। ताहले देखो आमरा आजके कि पढ़लाम, आमरा अम्ल क्षारक सम्पर्कित विभिन्न मतबाद शिखब आजके। तो प्रथम जो मतबादा देवा आरहेनियास मतबाद, आरहेनियास मतबादे अम्ल एवं क्षारक क्यों यौगगुलो के आरहेनियास मतबाद अनुसारे अम्ल क्षारक हिसाब से चिन्हित करते। तो अम्ल क्षारक हिसाब से चिन्हित करते गेले आरहेनियास मतबाद अनुसारे आगे जलियों द्रवण दरकार, ये जलियों द्रवण छाड़ा आरहेनियास मतबादेर व्याख्या पावा जाए ना। तो जलियों द्रवणे, तो जलियों द्रवणे जे सकल यौग हाइड्रोजें आयन दान करे ताराई अम्ल, आबार जलियों द्रवणे जे सकल यौग हाइड्रोक्सिल आयन दान करे तारा होच्छे क्षारक। अर्थात जलियों द्रवणे प्रोटन दानकारी होच्छे अम्ल और हाइड्रोक्सिल आयन दानकारी होच्छे क्षारक। तोमरा बुझते पेरेछो किना आमाके एकटु जानाओ। जे आरहेनियास मतबाद अनुसारे अम्ल होच्छे सेई सकल यौगई अम्ल जे सकल यौग जलियों द्रवणे हाइड्रोजें आयन दान करे। द्वितीय कथा हे समस्त यौग आरहेनियास मतबाद अनुसारे क्षारक, जे सकल यौग
জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন দান করে। তোমাদের বুঝতে কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারো। তাহলে অম্ল এবং ক্ষারক কি? আরেনিয়াস মতবাদে অম্ল প্রোটন দানকারী যৌগ, আর ক্ষারক হচ্ছে জলীয় দ্রবণে হাইড্রক্সিল দানকারী যৌগ। এখন এটা সীমাবদ্ধতা কি? সীমাবদ্ধতা হচ্ছে অবশ্যই জলীয় দ্রবণ থাকতে হবে, জলীয় দ্রবণ ছাড়া এই মতবাদের ব্যাখ্যা পাওয়া যায় না। দুই নম্বর কথা হচ্ছে অবশ্যই যৌগটি হাইড্রোজেন আয়নধারী বা হাইড্রোজেনধারী এবং হাইড্রক্সিলধারী হতে হবে, তাছাড়া অ্যাসিড ক্ষারকের ব্যাখ্যা পাওয়া যাবে না। তাহলে যে সকল যৌগ জলীয় দ্রবণে প্রোটন দান করে তারা হচ্ছে অম্ল এইচ প্লাস, আর যে সকল যৌগ জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন দান করে তারা হচ্ছে ক্ষারক। এজন্যই এই মতবাদের সীমাবদ্ধতায় বলা হচ্ছে যে অবশ্যই জলীয় দ্রবণ থাকতে হবে এবং অ্যাসিডে হাইড্রোজেন এবং ক্ষারে অবশ্যই হাইড্রক্সিল মূলক থাকতে হবে, এছাড়া এই মতবাদের ব্যাখ্যা পাওয়া সম্ভব নয়। এটাই ছিল প্রমী মিস্ত্রি বলছে আবার বলেন। তো দেখো প্রমী মিস্ত্রি, এখানে আরহেনিয়াস মতবাদের কথা বলা আছে। আরহেনিয়াস মতবাদে আমরা দুইটা জিনিস ব্যাখ্যা করব, একটা হচ্ছে অম্ল আর একটা হচ্ছে ক্ষারক। তাহলে অম্ল কোনটা এবং ক্ষারক কোনটা? তো পানিতে বা জলে যে সকল যৌগ হাইড্রোজেন আয়ন দান করবে তারাই অম্ল, যেমন এইচসিএল সালফিউরিক অ্যাসিড জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করতেছে, এই জন্য এইচসিএল এবং সালফিউরিক অ্যাসিড আরহেনিয়াস মতবাদ অনুসারে অম্ল। আবার এখানে দেখো ক্ষারক, কোন যৌগগুলোকে ক্ষারক বলতেছি? এখানে দেখো যে সকল যৌগে হাইড্রক্সিল আয়ন থাকবে এবং জলীয় দ্রবণে এই হাইড্রক্সিল আয়নটাকে আলাদা করবে, অর্থাৎ হাইড্রক্সিল আয়ন দান করবে, যেমন ক্যালসিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন দান করেছে, সোডিয়াম হাইড্রক্সাইড এবং পটাশিয়াম হাইড্রক্সাইড জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন প্রদান করেছে, এই জন্য ক্যালসিয়াম হাইড্রক্সাইড সোডিয়াম হাইড্রক্সাইড এবং পটাশিয়াম হাইড্রক্সাইড আরহেনিয়াস মতবাদ অনুসারে ক্ষারক। এবার কি বুঝতে পেরেছো? যদি তোমরা অনিমা বলছে স্যার আর একবার বুঝান, আচ্ছা ঠিক আছে। দেখো তাহলে অম্ল ওই সমস্ত যৌগকেই আমরা অম্ল বলবো যে সকল যৌগ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করবে, আর ক্ষারক আরহেনিয়াস মতবাদে ওই সমস্ত যৌগকেই আমরা ক্ষারক বলবো যে সমস্ত যৌগ জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন প্রদান করবে। অর্থাৎ আরহেনিয়াস মতবাদের মূল কথা হচ্ছে যে সকল যৌগ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করতে পারে তারাই অম্ল, আর যে সকল যৌগ পানি থাকতে হবে হাইড্রক্সিল আয়ন দান করতে পারে তারাই হচ্ছে ক্ষারক বা ক্ষার। তাহলে আসো আমরা এখন এর পরবর্তী মতবাদে যাই। এর পরবর্তী মতবাদ হচ্ছে ব্রোনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ। ব্রোনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ, ব্রোনস্টেড লাউরির প্রোটনীয় মতবাদ। দেখো এইচ সিএল, তোমরা এই বিক্রিয়াটা একটু লেখো, এইচ সিএল প্লাস অ্যামোনিয়া কি তৈরি করে? এনএইচ ফোর প্লাস যোগ সিএল মাইনাস। বিক্রিয়াটা তোমরা একটু সবাই লিখো, এই বিক্রিয়াটা তোমরা সবাই লিখো, এইচ সিএল প্লাস অ্যামোনিয়া, অ্যামোনিয়াম আয়ন প্লাস ক্লোরাইড আয়ন, এইচ সিএল প্লাস অ্যামোনিয়া, এইচ সিএল প্লাস অ্যামোনিয়া, তাহলে অ্যামোনিয়াম আয়ন প্লাস ক্লোরাইড আয়ন, অ্যামোনিয়াম আয়ন প্লাস ক্লোরাইড আয়ন, একেবারেই তোমাদের কমন একটা রিয়াকশন এটা। এই বিক্রিয়াটা তোমরা একটু সবাই লেখো। মিস বাইজ, আচ্ছা লিখছি, রিমন বলছে লিখছি। দেখো এই রিয়াকশন থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগে ছিল এইচসিএল, এখন শুধুমাত্র ক্লোরাইড আয়ন রয়েছে, এখানে এইচ সিএলের পরিবর্তে কি রয়েছে? শুধুমাত্র ক্লোরাইড আয়ন, তার মানে এখান থেকে এইচটা চলে গেছে, অর্থাৎ এটা প্রোটন দাতা, প্রোটন দাতা। আবার দেখো এখানে ছিল এনএইচ থ্রি, এখন হয়ে গেছে এনএইচ ফোর, তার মানে এনএইচ থ্রিটা কি করছে? প্রোটন গ্রহণ করছে, তার মানে এ হচ্ছে প্রোটন গ্রহিতা।
আমার কথা কি তোমরা বুঝতে পেরেছো যে HCl একটা প্রোটন অ্যামোনিয়াকে দিয়ে দিয়েছে এই প্রোটনটা কার কাছে আসছে অ্যামোনিয়ার কাছে তাহলে HCl কি প্রোটন দাতা আর অ্যামোনিয়া ওই প্রোটনটা গ্রহণ করছে তার মানে অ্যামোনিয়া হচ্ছে প্রোটন গ্রহীতা আবার দেখো এই HCl এখন শুধুমাত্র ক্লোরাইড আয়ন রয়েছে এখানে তার মানে হাইড্রোজেনটা চলে গেছে আর অ্যামোনিয়ার আগে ছিল NH3 এখন হয়েছে এমন NH4 প্লাস অ্যামোনিয়াম আয়ন হয়ে গেল তার মানে এখান থেকে প্রোটনটা এখানে চলে আসছে তার মানে HCl প্রোটন দান করছে আর অ্যামোনিয়া প্রোটন গ্রহণ করছে যেহেতু HCl প্রোটন দাতা সেহেতু বোনস্টেড লাউরির প্রোটোনীয় মতবাদ অনুসারে HCl হচ্ছে অম্ল আর যেহেতু অ্যামোনিয়া প্রোটন গ্রহীতা সেহেতু বোনস্টেড লাউরির প্রোটোনীয় মতবাদ অনুসারে NH3 হচ্ছে ক্ষারক তোমরা একটু লেখো তোমরা লেখো প্রোটন দাতা হচ্ছে প্রোটন দাতা হচ্ছে অম্ল এবং প্রোটন গ্রহীতা হচ্ছে ক্ষারক প্রোটন দাতা হচ্ছে অম্ল প্রোটন গ্রহীতা হচ্ছে ক্ষারক তাহলে আমি একটু বলি এই অংশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য শুধু কলেজের পরীক্ষা না বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সবসময় এখান থেকে প্রশ্ন পরীক্ষায় থাকে তো যে সকল যৌগ অন্য যৌগকে প্রোটন দান করে অর্থাৎ প্রোটন দাতা অম্ল বা অ্যাসিড আর যে সকল যৌগ অন্য যৌগ থেকে প্রোটন গ্রহণ করে সেই সকল যৌগই হচ্ছে ক্ষারক অর্থাৎ প্রোটন গ্রহীতা হচ্ছে ক্ষারক তো অ্যামোনিয়া এবং HCl এই দুইটা উপাদান বিক্রিয়া করলে অ্যামোনিয়াম আয়ন হয় এবং ক্লোরাইড আয়ন হয় তো যখন HCl প্রোটনটা ছেড়ে দেয় তখন হয়ে যায় ক্লোরাইড আয়ন আর অ্যামোনিয়া যখন প্রোটন গ্রহণ করলো তখন হয়ে গেল অ্যামোনিয়াম আয়ন অর্থাৎ এখানে HCl প্রোটন দাতা এই জন্য HCl হচ্ছে অ্যাসিড এবং অ্যামোনিয়া হচ্ছে প্রোটন গ্রহীতা এই জন্য অ্যামোনিয়া হচ্ছে ক্ষারক তোমাদের বুঝতে কোনো সমস্যা হলে আমাকে একটু বলবে আরমান লিখছি জি স্যার তাহলে থ্যাংক ইউ এখন দেখো তোমরা প্রোটনীয় মতবাদ বুঝতে পেরেছো কি না প্রোটন দাতা হচ্ছে অম্ল আর প্রোটন গ্রহীতা হচ্ছে ক্ষারক আমি আর একটা রিয়াকশন দেই দেখি তোমরা এখানে বলবা কোন যৌগটা অম্ল আর কোন যৌগটা ক্ষারক এখানে HCl প্লাস H2O H3O প্লাস হাইড্রোনিয়াম আয়ন প্লাস ক্লোরাইড আয়ন তোমরা একটু বলো এখানে অম্ল কোন যৌগটা আমি তোমাদের কাছ থেকে আশা করতেছি স্যার এখানে অম্ল কোন যৌগটাকে আমরা অম্ল বলবো এবং কোন যৌগটাকে আমরা ক্ষারক বলবো রিমন অ্যান্সার দাও কোন যৌগটা অম্ল এবং কোন যৌগটা ক্ষারক প্রোটনীয় মতবাদ অনুসারে অম্ল কোনটা ক্ষারক কোনটা তোমরা অ্যান্সার দাও তারপর আমি এর ব্যাখ্যা দিচ্ছি কোন যৌগটা অম্ল এবং কোন যৌগটা HCl অ্যাসিড থ্যাংক ইউ এখানে আমাদের রিমন বলছে ক্যাপ্টেন HCl হচ্ছে অ্যাসিড ঠিক আছে অ্যান্সার তাহলে যেহেতু HCl অ্যাসিড তাহলে অবশ্যই পানি হচ্ছে এখানে ক্ষারক এখন কিভাবে হলো প্রোটন অম্ল এখানে HCl হচ্ছে অম্ল আমাদের রিমন বলছে এটা অম্ল তো যেহেতু এটা অম্ল তার মানে অবশ্যই এটা ক্ষারক এখন কিভাবে এটা অম্ল এটা এইভাবেই অম্ল যে এর প্রোটনটা এর কাছে চলে আসছে HCl প্রোটন পানিকে দান করছে তাহলে HCl এখানে প্রোটন দাতা আর পানি যেহেতু প্রোটন গ্রহণ করছে তাহলে পানি এখানে প্রোটন গ্রহীতা আর আমরা জানি প্রোটন দাতাই অম্ল আর প্রোটন গ্রহীতাই ক্ষারক এবার কি ক্লিয়ার HCl অম্ল H2O ক্ষারক থ্যাংক ইউ জেরিন বলছে আরমান বলছে ঠিক আছে জেরিন বলছে HCl অম্ল অনিমাও বলছে HCl অ্যাসিড ঠিক আছে থ্যাংক ইউ অনিমার অ্যান্সার শুনে আমাদের সাকিব স্যার অনেক খুশি হয়েছে কারণ অনিমাকে সাকিব স্যারে ভর্তি করেছে অনেক কষ্ট করে অনেক ভালো একটা ফলাফলের আশা নিয়ে তো যেহেতু অনিমা অ্যান্সার দিতে পারতেছে সাকিব স্যার অনেক খুশি সাকিব স্যার আমার পাশেই আছে জামান স্যারও অনেক খুশি H2O ক্ষারক হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ জেরিন HCl অ্যাসিড সবাই পারতেছ এবার দেখো আমরা এই প্রোটনীয় মতবাদ অনুসারে আরও দুইটা
বিষয়ে জানতে পারি। একটা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক। তো আমি এখান থেকে একটা স্টার্ট করি। তো এখানে অম্ল, এটা ক্ষারক, তাহলে এটা কি এবং এটা কি? তো দেখো, অম্ল এর কাজই হচ্ছে প্রোটন দান করা। অম্ল প্রোটন দান করলে ক্ষারক হয়ে যায়। তাহলে অম্ল যদি প্রোটন দান করে, তাহলে HCl যদি প্রোটন দান করে, তাহলে কি থাকে অবশিষ্ট? তাহলে ক্লোরাইড আয়ন অবশিষ্ট থাকে, তার মানে এ হচ্ছে ক্ষারক। অম্ল প্রোটন দান করলে ক্ষারক হয়ে যায়। তবে কেমন ক্ষারক? এটাকে বলা হচ্ছে অনুবন্ধী ক্ষারক। আবার ক্ষারক গ্রহণ করে, ক্ষারক প্রোটন গ্রহীত, মানে ক্ষারক প্রোটন গ্রহণ করবে, এই ক্ষারক যদি প্রোটন গ্রহণ করে তাহলে সে অম্ল হয়ে যায়। তবে কেমন অম্ল? অনুবন্ধী অম্ল। আবার বোঝো, দেখো অম্ল প্রোটন দাতা, তবে অম্ল প্রোটন দান করলে কোনো একটা আয়নে রূপান্তরিত হয়। তো অম্ল প্রোটন দান করার পর যে আয়নে রূপান্তরিত হয় সেই আয়নটা হচ্ছে তার অনুবন্ধী ক্ষারক। অর্থাৎ অম্ল প্রোটন ছেড়ে দিলে ক্ষারক হয়, তবে কেমন ক্ষারক? অনুবন্ধী ক্ষারক। আবার ক্ষারক মানে প্রোটন গ্রহিতা, ক্ষারক যদি প্রোটন গ্রহণ করে তাহলে সে অম্ল হয়ে যায়। তবে ডাইরেক্ট অম্ল না, কেমন অম্ল? অনুবন্ধী অম্ল। অর্থাৎ ক্ষারক প্রোটন গ্রহণ করার পর যে আয়নের সৃষ্টি করলো এখানে, সেই আয়নটাই হচ্ছে এই ক্ষারকের অনুবন্ধী অম্ল। তবে এটা তোমাদের উল্লেখ করতে হবে যে ক্লোরাইড আয়ন হচ্ছে HCl অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক, আর হাইড্রোনিয়াম আয়ন হচ্ছে পানির অনুবন্ধী অ্যাসিড। বুঝতে সমস্যা হলে বলো, আমি আবার বলবো। তাহলে প্রোটন দান করার পর ক্ষারকে রূপান্তরিত হয়, সেই ক্ষারকটা হচ্ছে ওই অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক। আবার ক্ষারক প্রোটন গ্রহণ করলে অ্যাসিডে রূপান্তরিত হয়, এই অ্যাসিডটি হচ্ছে, এই অ্যাসিডটি হচ্ছে ওই ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড। স্যার বুঝছি, এটা ঠিক আছে, জেনিন বলছে, তোমাদের কোনো সমস্যা আছে এটা বুঝতে? তাহলে আমি এবার একটা উদাহরণ দেব, সেখান থেকে তোমাদের বলতে হবে অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক কোনটা। তাহলে এর আগের যে রিয়াকশনটা ছিল সেই রিয়াকশনে দেখো তো আমাদের কি ছিল, HCl ছিল, অ্যামোনিয়া ছিল, অ্যামোনিয়াম আয়ন ছিল এবং ক্লোরাইড আয়ন ছিল। তোমরা এখন এখানে বলবে অনুবন্ধী অ্যাসিড কোনটা, অনুবন্ধী ক্ষারক কোনটা। প্রবি মিস্ত্রি বুঝেছি, আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ। এখন এই রিয়াকশন দেখে আমাকে অ্যান্সার করো, এখানে এটা অনুবন্ধী অ্যাসিড নাকি অনুবন্ধী ক্ষারক, এটা অনুবন্ধী অ্যাসিড নাকি অনুবন্ধী ক্ষারক। তোমরা আগে থেকেই জানো, আজকে শিখেছ যে বোরস্টেন লাউরির মতবাদ অনুসারে HCl হচ্ছে অ্যাসিড, অ্যামোনিয়া হচ্ছে ক্ষারক। তাহলে অ্যামোনিয়াম আয়ন কী এবং ক্লোরাইড আয়ন কী, তার অ্যান্সার তোমরা দেবে। দেখি কে আগে অ্যান্সার দিতে পারে, যে এই যৌগে এটা অনুবন্ধী ক্ষারক, সিএল মাইনাস এটা অনুবন্ধী ক্ষারক। হ্যাঁ, জেরিন বলছে অনুবন্ধী ক্ষারক, ঠিক আছে, ক্লোরাইড আয়ন হচ্ছে অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী বা কনজুগেট, অনুবন্ধী বা কনজুগেট বেস বা কনজুগেট ক্ষারক। তাহলে অবশ্যই অ্যামোনিয়াম হচ্ছে অনুবন্ধী অম্ল। তাহলে আমি আর একটু বলি, HCl অ্যামোনিয়াকে যদি প্রোটন দান করে তাহলে HCl হচ্ছে অম্ল। এই অম্ল প্রোটন দান করার পর যে আয়নে পরিণত হয় সেই আয়নটা হচ্ছে ওই অম্লের অনুবন্ধী ক্ষারক, বিপরীতটা হয়, অম্ল হয়ে যায় ক্ষারক আর ক্ষারক হয়ে যায় অম্ল। তাহলে HCl অ্যামোনিয়াকে প্রোটন দান করার পর যে আয়ন সৃষ্টি হয় সেই আয়নটা হচ্ছে এই HCl অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক, সেটা হচ্ছে ক্লোরাইড আয়ন। আর অ্যামোনিয়া এখানে প্রোটন গ্রহণ করে, HCl থেকে প্রোটন গ্রহণ করতেছে, তার মানে অ্যামোনিয়া এখানে ক্ষারক। তো অ্যামোনিয়া যদি ক্ষারক হয়, এই অ্যামোনিয়া ক্ষারকের অনুবন্ধী অ্যাসিড হচ্ছে অ্যামোনিয়াম আয়ন। আচ্ছা ঠিক আছে, দেখি আর কেউ কোনো অ্যান্সার দিয়েছিল কিনা এটার ব্যাপারে। NH4 অনুবন্ধী অ্যাসিড, ঠিক আছে, ক্লোরাইড অনুবন্ধী ক্ষারক, প্রবি মিস্ত্রি ঠিক আছে, সুষমা বলছে ক্লোরাইড অনুবন্ধী ক্ষারক, NH4 অনুবন্ধী অ্যাসিড, ঠিক আছে সুষমা, রেজাল্ট ঠিক আছে। হ্যাঁ, এবার দেখো তো আমি আর একটা অ্যান্সার দিই, এক্সাম্পল দিই। তোমরা এখানে অ্যাসিড কোনটা অ্যাসিড এবং কোনটা ক্ষারক, দেখো তো H2SO4
HClO4 এখানে ClO4 মাইনাস H3SO4 প্লাস, দেখো এটা সালফিউরিক অ্যাসিড, এটা পারক্লোরিক অ্যাসিড, এটা হচ্ছে পারক্লোরেট আয়ন, এটা হচ্ছে প্রোটোনেটেড সালফিউরিক অ্যাসিড। অম্ল কোনটা, ক্ষারক কোনটা, অনু কোনটা, এখান থেকে চারটা অ্যান্সার আমি চাচ্ছি। অম্ল ক্ষারক অনুবন্ধী, অম্ল অনুবন্ধী ক্ষারক, অম্ল ক্ষারক অনুবন্ধী, অম্ল অনুবন্ধী ক্ষারক, দেখি কে কে পারো। কি কি চাচ্ছি? অম্ল ক্ষারক অনুবন্ধী, অম্ল অনুবন্ধী ক্ষারক, অম্ল ক্ষারক অনুবন্ধী, অম্ল এবং অনুবন্ধী ক্ষারক, দেখি কে কে অ্যান্সার দিতে পারো। সালফিউরিক অ্যাসিড, পারক্লোরিক অ্যাসিড, পারক্লোরেট আয়ন, প্রোটোনেটেড সালফিউরিক অ্যাসিড। এখন বলো এখানে অ্যাসিড কোনটা, ক্ষারক কোনটা, অনুবন্ধী অ্যাসিড কোনটা, অনুবন্ধী ক্ষারক কোনটা, তোমরা দ্রুত বলো। HClO4 সিয়াম তুমি কি লিখছো? এটা অম্ল। আচ্ছা, HClO4 অম্ল, তাহলে ক্ষারক কোনটা? অ্যাসিড H2SO4, ক্ষারক HClO4। আরমান তুমি করো, আর একটু চিন্তা করো, রিমন কোথায় গেল? CLO4 মাইনাস অনুবন্ধী ক্ষারক। আচ্ছা, প্রবি মিস্ত্রি বলছে H2SO4 অম্ল, এ না বুঝা বলছে। না বুঝে বলছে। সুষমা বলছে অ্যাসিড, পারক্লোরিক অ্যাসিড, ভেরি গুড। জেরিন বলছে H3SO4 অম্ল, ওইটা তো H3SO4 প্লাস অম্ল, কিন্তু অনুবন্ধী কথাটা লাগবে তো, এটা তো ডাইরেক্ট অম্ল না। আর কেউ কোনো অ্যান্সার দেবে? নাহলে আমি ব্যাখ্যায় যাচ্ছি। দেখি সুষমা কি বলছে, ক্ষারক H2SO4, ঠিক আছে, থ্যাংক ইউ। এখন সুষমা তুমি বলো অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক কোনটা? এখানে অনিমা বলছে HClO4 অ্যাসিড, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ক্ষারক আচ্ছা আমি ব্যাখ্যা দেই, যেহেতু হাতে সময় খুব কম, সাকিব স্যার রেডি আছে আবার ক্লাস নেওয়ার জন্য, এর তো আমি একটু এখানে দেখো, অ্যাসিড একটা প্রোটন গ্রহণ করছে, কারণ আগে ছিল H2, এখন হয়ে গেছে H3, অবশ্যই একটা প্রোটন গ্রহণ করে H3 হয়েছে, তার মানে এখানে সালফিউরিক অ্যাসিড প্রোটন গ্রহীতা, প্রোটন গ্রহীতা, আর আমরা জানি প্রোটন গ্রহীতাই হচ্ছে ক্ষারক, তাহলে সালফিউরিক অ্যাসিড ক্ষারক, আর HClO4 হচ্ছে প্রোটন দাতা, কারণ দেখো এখানে আর এইচটা নাই, আগে এইচ ছিল এখন এইচ নাই, তাহলে প্রোটনটা দান করে ফেলছে, তাহলে প্রোটন দাতা, আর আমরা জানি প্রোটন দাতাই হচ্ছে অম্ল, তাহলে পারক্লোরিক অ্যাসিড এখানে অম্ল। এবার আসো অনুবন্ধী কোনটা, যেমন ক্ষারক H2SO4 হচ্ছে এখানে ক্ষারক, ক্ষারক প্রোটন গ্রহণ করে, ক্ষারকের কাজেই হচ্ছে প্রোটন গ্রহণ করা, গ্রহীতা মানে প্রোটন গ্রহণ করা, এ ক্ষারক, ক্ষারক প্রোটন গ্রহণ করবে, আর ক্ষারক যদি প্রোটন গ্রহণ করে তাহলে তো অম্ল হয়, উল্টাটা হয়ে যায়, তাহলে ক্ষারক প্রোটন গ্রহণ করলে অ্যাসিড হয়, কেমন অ্যাসিড হয়? অনুবন্ধী অ্যাসিড হয়, তার মানে এইটা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। এবার দেখো এখানে পারক্লোরিক অ্যাসিড HClO4 প্রোটন দাতা, যেহেতু প্রোটন দাতা, সেহেতু যেহেতু প্রোটন দাতা সেহেতু সে অম্ল, আর আমরা জানি অম্ল প্রোটন ছেড়ে দিলেই ক্ষারক হয়, তাহলে অম্ল যদি প্রোটনটা ছেড়ে দেয় তাহলে এই অবস্থায় আছে,
তাহলে অম্ল প্রোটন ছেড়ে দিয়ে একটা আয়নে পরিণত হয়, এই আয়নটাই হচ্ছে এই অম্লের বা এই অ্যাসিডের অনুবন্ধী কারক। তাহলে এটা হচ্ছে অনুবন্ধী, তোমরা লিখে নাও অনুবন্ধী কারক। এবার বুঝতে অসুবিধা থাকলে আমাকে একটু বলো যে স্যার এখনো বুঝি নাই, এখন তোমরা বলো যে স্যার এখনো বুঝি নাই। এবার বলো এমন কি কেউ আছো যে এখনো বুঝো নাই? প্রমি মিস্ত্রি বলছে আবার বুঝান। ঠিক আছে প্রমি মিস্ত্রি, একটু দেখো প্রমি মিস্ত্রি, তুমি দেখো এখানে আগে ছিল H2SO4, এখন কি হলো H3SO4। তার মানে হাইড্রোজেন একটা বাড়ছে, যেহেতু হাইড্রোজেন একটা বাড়ছে তার মানে একটা প্রোটন সে গ্রহণ করছে, তার মানে সে প্রোটন গ্রহীতা। আর আমরা জানি প্রোটন গ্রহীতাই ক্ষারক, তাহলে সালফিউরিক অ্যাসিড এখানে ক্ষারক। তোমরা সালফিউরিক অ্যাসিডের নাম শুনেই অম্ল দিয়ে দিছো, এই জন্যই সমস্যাটা হয়েছে। এখন দেখো পারক্লোরিক অ্যাসিড এখানে আগে ছিল HClO4, এখন দেখা যাচ্ছে H টা নাই, তার মানে সে কি করছে H টা দান করে দিছে। আর যেহেতু দান করছে তাহলে প্রোটন দাতা, আর আমরা জানি প্রোটন দাতা মাত্রই অম্ল, তার মানে পারক্লোরিক অ্যাসিড হচ্ছে অম্ল। এবার কি প্রমি মিস্ত্রি বুঝতে পেরেছো? এরপরে দেখো, আর আমরা জানি ক্ষারক যদি প্রোটন গ্রহণ করে, যেহেতু ক্ষারক প্রোটন গ্রহীতা, ওর কাজই হচ্ছে প্রোটন গ্রহণ করা, এই ক্ষারক যদি প্রোটন গ্রহণ করে তাহলে কিন্তু তার অপোজিটটা হয়ে যায়, তাহলে ক্ষারক প্রোটন গ্রহণ করলে অম্ল হয়ে যায়। কেমন অম্ল হয়? অনুবন্ধী অম্ল। এই জন্য প্রোটোনেটেড সালফিউরিক অ্যাসিডটা হচ্ছে অনুবন্ধী অম্ল। আবার যেহেতু প্রোটন দাতা হচ্ছে অম্ল, তাহলে অম্ল যদি প্রোটন দান করে তাহলে তার কনজুগেট বা তার অনুবন্ধী বা তার যুগল হয়ে যায় কি ক্ষারক। তাহলে এই পারক্লোরিক অ্যাসিডের অনুবন্ধী বা কনজুগেট বা যুগল ক্ষারক হচ্ছে কি পারক্লোরেট আয়ন। তাহলে সালফিউরিক অ্যাসিড এখানে ক্ষারক, পারক্লোরিক অ্যাসিড এখানে অম্ল, আর প্রোটোনেটেড সালফিউরিক অ্যাসিড এখানে অনুবন্ধী অম্ল, আর পারক্লোরেট আয়ন হচ্ছে এখানে অনুবন্ধী ক্ষারক। এবার কি তোমরা বুঝতে পেরেছো? নিশ্চয়ই এবার বুঝতে পেরেছো। এবার আমি আর একটা ছোট্ট টপিক নিয়ে, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উভধর্মী। অনেক যৌগ আছে যে সকল যৌগ অ্যাসিড এবং ক্ষারক উভয় হিসাবে ক্রিয়া করে, যেমন H2O। এই H2O যদি অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে তাহলে NH4+ আর OH- হয়। আবার এই H2O যদি HCl এর সাথে বিক্রিয়া করে তাহলে H3O+ হয় আর Cl- হয়। এখানে আমি দুইটা রিয়াকশন দিলাম। এখন বলতো এক নম্বর রিয়াকশনে অম্ল কোনটা? এক নম্বর রিয়াকশনে অম্ল কোনটা? এক নম্বর রিয়াকশনে অম্ল কোনটা? দেখো দুইটা রিয়াকশন আছে, দুই নম্বরটা চিন্তা পরে, আগে এক নম্বর চিন্তা। তো এক নম্বরটা চিন্তা করে তোমরা বলো এখানে অম্ল কোনটা, ক্ষারক কোনটা, অনুবন্ধী অম্ল কোনটা, অনুবন্ধী ক্ষারক কোনটা। এখানে দুইটা অণু আছে, দুইটা আয়ন আছে, এখান থেকে তোমাদের বলতে হবে অম্ল কোনটা, ক্ষারক কোনটা, অনুবন্ধী অম্ল কোনটা, অনুবন্ধী ক্ষারক কোনটা। বলো এক নম্বর বিক্রিয়া বলছি আমি, রিমন বলছে পানি। আচ্ছা অম্ল পানি, ঠিক আছে রিমনের অ্যান্সার ঠিক আছে, এটা হচ্ছে অম্ল। আমি ব্যাখ্যা পড়ে দিচ্ছি, এটা হচ্ছে ক্ষারক, এইটা হচ্ছে অনুবন্ধী অম্ল, তাহলে এটা অনুবন্ধী ক্ষারক। কেন? দেখো এখানে আগে ছিল H2O, এখন হয়ে গেছে OH-, তার মানে একটা প্রোটন নাই, একটা হাইড্রোজেন আয়ন নাই এখান থেকে। তা যেহেতু একটা হাইড্রোজেন আয়ন এখান থেকে চলে গেছে তাহলে প্রোটন দান করছে সে, এই জন্য সে অম্ল। আর আগে ছিল NH3, এখন হয়ে গেছে NH4, একটা প্রোটন বাড়ছে, তার মানে এই একটা প্রোটন গ্রহণ করছে, আর যেহেতু প্রোটন গ্রহণ করছে এই জন্য ক্ষারক। তাহলে পানি অম্ল, অ্যামোনিয়া ক্ষারক। আবার দেখো পানি যেহেতু অম্ল, এই পানি প্রোটন ছেড়ে দিলে কি হয়? ক্ষারক হয়। কেমন ক্ষারক হয়? অনুবন্ধী ক্ষারক হয়। তাহলে OH- হচ্ছে পানির অনুবন্ধী ক্ষারক। এরপর দেখো তো
অ্যামোনিয়া প্রোটন গ্রহণ করে অ্যামোনিয়াম আয়ন তৈরি হইল। তাহলে অ্যামোনিয়া যদি ক্ষারক হয় তাহলে অ্যামোনিয়াম আয়ন হচ্ছে তার অনুবন্ধী অম্ল। এবার নিচেরটা তোমরা লেখো তো, নিচের বিক্রিয়া লেখো। এই সিএল অম্ল এনএইচ ফোর অনুবন্ধী অম্ল, ওএইচ অনুবন্ধী ক্ষারক। হ্যাঁ সুষমা, ঠিক আছে সুষমা, রেজাল্ট ঠিক আছে। দুই নম্বর বিক্রিয়া দেখো, দুই নম্বর বিক্রিয়া দেখো, দুই নম্বর বিক্রিয়ায় ওএইচ অনুবন্ধী অ্যাসিড এইচ টু ও অ্যাসিড। দুই নম্বর বিক্রিয়ায় অনিমা, দুই নম্বর বিক্রিয়ায় আমি দেখাচ্ছি, দেখো এখানে এই সিএল থেকে একটা প্রোটন চলে আসছে, তার মানে এটা ক্ষারক, তার এটা অম্ল। আর ক্ষারক প্রোটন গ্রহণ করার পর কিসে পরিণত হইল? অনুবন্ধী অম্ল। আর অম্ল যদি প্রোটন ছেড়ে দেয় তার উল্টাটা হয়, তাহলে অম্ল ক্ষারক হবে। কেমন ক্ষারক? অনুবন্ধী ক্ষারক। কিন্তু আমার এখন যেটা আলোচনার বিষয়বস্তু সেটা সেটা না, সেটা হচ্ছে যে দেখো এখানে পানি এইচ টু ও, একবার অম্ল একবার ক্ষারক। অর্থাৎ বর্নস্টেন লাউরির প্রোটনীয় মতবাদ অনুসারে পানি উভয় হিসেবে ক্রিয়া করে, অর্থাৎ পানি অম্ল এবং ক্ষারক উভয় হিসেবে ক্রিয়া করে। তার মানে আমরা বলতে পারি পানি উভধর্মী। কোন মতবাদ অনুসারে? এই বর্নস্টেন লাউরির প্রোটনীয় মতবাদ অনুসারে। এখন তোমাদের একটা হোমওয়ার্ক থাকলো, যেহেতু আমার ক্লাসের সময় শেষ, এই বাইকার্বনেট আয়ন HCO3 মাইনাস এটা যে উভধর্মী, বাইকার্বনেট আয়ন একবার প্রোটন ছেড়ে দেবে তখন কার্বনেট আয়নটা হয়ে যাবে কি? কার্বনেট আয়ন হয়ে যাবে যখন এই প্রোটনটা ছেড়ে দেবে। আবার যদি একটা প্রোটন গ্রহণ করে তাহলে কার্বনিক অ্যাসিড হবে। তার মানে এই বাইকার্বনেট আয়নও পানির মতো একবার প্রোটন গ্রহণ করবে আর একবার প্রোটন, এটা থাকবে তোমাদের জন্য HW হোমওয়ার্ক। তবে আমরা তিনটা মতবাদের মধ্যে আজকে দুইটা মতবাদ আলোচনা করতে পারলাম। এখনও সবই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা লুইস মতবাদ, এই লুইস মতবাদ আমরা আগামী ক্লাসে আলোচনা করব। দেখি তোমাদের কোনো কমেন্ট আছে কি না, কমেন্ট দেখে আমি আজকের ক্লাস শেষ করব। HCl অ্যাসিড পানি হচ্ছে, HCl-টা হচ্ছে অ্যাসিড, পানি ক্ষারক ঠিক আছে, H2O ক্ষারক, হ্যাঁ ঠিক আছে। তাহলে তোমরা মোটামুটি বুঝতে পেরেছো, এটা আমি বুঝে গেছি। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করলাম, অম্ল ক্ষারকের বিভিন্ন মতবাদ আজকে আমরা আলোচনা করলাম, শুধুমাত্র আরহেনিয়াস মতবাদ এবং বর্নস্টেন লাউরির প্রোটনীয় মতবাদ। আমরা আমাদের 15তম ক্লাসে অর্থাৎ আগামী বুধবার বিকেলে তোমাদের সাথে আমার ক্লাস আছে, ওই ক্লাসে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মতবাদ লুইস মতবাদ নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, থ্যাংক ইউ।